জল তরঙ্গ আসো ছোট্ট বন্ধুরা, আজ শুরু হচ্ছে এক জাদুর গল্প। চলো তবে যাই পদ্মাবতীর জলের রাজ্যে। উজ্জ্বল তারা দুটি। গভীর সমুদ্রের নিচে ছিল পদ্মাবতীর জাদুময় সুন্দর রাজ্য। আলো ঝলমলের প্রাসাদে থাকত দয়ালু রানী পদ্মাবতী একা। এই সুন্দর রাজ্যেও সে চাইতো একজন সত্যিকার বন্ধু। পদ্মাবতী সুন্দর হলেও মনটা ছিল একাকিত্বে ভরা। সে প্রতিদিন ভাবত, যদি একজন সত্যিকার বন্ধু পেত। সমুদ্রের গভীরে থেকেও সে সঙ্গীর অপেক্ষায় থাকত। এক শীতের সকালে সমুদ্রে শুরু হলো ভয়ঙ্কর ঝড়। ঝড়ে একটি ছোট নৌকা উল্টে ডুবে যেতে লাগলো। সেই নৌকায় ছিল এক রাজপুত্র, সাহায্যের অপেক্ষায়। পদ্মাবতী দ্রুত সাঁতরে গেল ডুবে যাওয়ার রাজপুত্রের দিকে। সে রাজপুত্রকে জলের নিচ থেকে নিরাপদে তুলে আনল। রাজপুত্র বেঁচে গেল পদ্মাবতীর সাহস আর দয়ায়। রাজপুত্র চোখ খুলে দেখল সে এক অজানা জগতে। সে অবাক হলো পদ্মাবতীর সৌন্দর্য আর কোমল হৃদয় দেখে। পদ্মাবতী জানালো সে এই সমুদ্রের দয়ালু রানী। গল্প আর হাসিতে দুজনের মধ্যে জন্ম নিল বন্ধুত্ব। তারা একে অপরকে জানলো, একসাথে সময় কাটালো আনন্দে। পদ্মাবতী আর রাজপুত্র এখন সত্যিকার বন্ধু হলো। রাজপুত্র বলল সে পদ্মাবতীর কাছ থেকে যেতে চায় না। তার হৃদয় চাইছিল এই জাদুময় জগতে থাকতে চিরকাল। পদ্মাবতী বলল, আমাদের জগৎ আলাদা, এটা মনে রেখো। পদ্মাবতী জানালো সমুদ্র আর পৃথিবী আলাদা দুটি জগৎ। একজন উপরে থাকে, অন্যজন থাকে জলের গভীরে। তবুও বন্ধুত্বের বাঁধন তাদের হৃদয়কে যুক্ত রেখেছে। বিদায়ের সময় পদ্মাবতী দিল এক জাদুময় উজ্জ্বল মুক্তা। সে বলল, প্রয়োজনে এই মুক্তা তোমাকে সাহায্য করবে। রাজপুত্র মুক্তাটি নিয়ে হৃদয়ে রাখল চিরস্মৃতি হিসেবে। রাজপুত্র ফিরে এলো নিজের রাজ্যে, পরিবারে আনন্দ ছড়াল। কিন্তু তার মনে রইল পদ্মাবতীর স্মৃতি আর বন্ধুত্ব। স্বাভাবিক জীবনে ফিরেও সে বন্ধুকে ভুলতে পারল না। এক দুষ্ট জাদুকর হঠাৎ আক্রমণ করল রাজ্যকে ধ্বংস করতে। সে রাজ্যের ধনসম্পদ চুরি করলো আর সবাইকে ভয় দেখালো। রাজপুত্র চেষ্টা করেও থামাতে পারল না সেই দুষ্ট জাদু। রাজপুত্র মনে করল পদ্মাবতীর দেওয়া সেই জাদুময় মুক্তা। সে মুক্তাটি ছুঁড়ে সাহায্য চাইল সমুদ্রের গভীর থেকে। আশায় ভর করে রাজপুত্র বন্ধুর অপেক্ষায় রইল তীরে। সমুদ্র থেকে আলো ছড়িয়ে উঠে গেল পদ্মাবতী আবার। বন্ধুর ডাকে সাড়া দিয়ে সে ফিরে এলো সাহায্যের জন্য। তার চোখে ঝলমল করল সাহস আর বন্ধুত্বের শক্তি। পদ্মাবতী তুলল তার জাদুর শক্তি দুষ্টকে হারাতে। এক মুহূর্তে ভেঙে গেল জাদুকরের অন্ধকার শক্তি। রাজ্যে ফিরে এল শান্তি, জাদুকর পেল তার শাস্তি। রাজা সবাইকে নিয়ে পদ্মাবতীর সাহসকে সম্মান জানালেন। তিনি বললেন, তুমি রাজ্যকে রক্ষা করেছ তোমার জাদুতে। পদ্মাবতী হাসল, কারণ বন্ধুত্বই তার সবচেয়ে বড় শক্তি। সন্ধ্যার আলোয় তারা দাঁড়ালো একসাথে সমুদ্র তীরে। তারা প্রতিজ্ঞা করল বন্ধুত্ব থাকবে চিরকাল অটুট। জগৎ আলাদা হলেও হৃদয়ে এক সুরে বাঁধা রইল। সূর্যাস্তের রঙে মিলল জল আর জমিন একসাথে। বন্ধুত্বের শক্তি ছুঁয়ে গেল পৃথিবীর প্রতিটি কোণ। সত্যিকার বন্ধুত্ব কোনো সীমা মানে না, সেটাই জাদু। গল্পটা কেমন লাগলো ছোট্ট বন্ধুরা? বন্ধুত্ব আর সাহস, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। বই আবার দেখা হবে নতুন এক জাদুময় গল্পে। ততদিন ভালো থেকো। রামধনু।